আসসালামু আলাইকুম। মেডিকেল সার্জিক্যাল ডিভাইস আজকে আপনাদের সাথে কথা বলবো নাক ডাকা বন্ধের ডিভাইস 2-in-1 এন্টি স্নোরিং এয়ার পিউরিফায়ার, যেটা বলে থাকি আমরা আমাদের বাতাসকে পিউরিফাই করে আমাদের ভিতরে প্রবেশ করাবে এবং আমাদের যাদের নাক ডাকার সমস্যা আছে, আমরা ঘুমানোর সময় নাক ডাকার সমস্যা যাদের হয়, দেখা গেছে একজনের জন্য আর কয়েকজনের ডিস্টার্ব হয়, তাদের জন্য মূলত এই মেড ইন চায়না 2-in-1 অ্যান্টি স্নোরিং এয়ার পিউরিফায়ার নাক ডাকা বন্ধের ডিভাইস। এটি আপনারা সবাই মূলত ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার বিধি খুবই সূক্ষ্ম। এটি হচ্ছে মূলত সিলিকন রাবারের তৈরি। এটি ব্যবহারের ফলে আপনাদের নাকে কোনো রকম ব্যথা হবে না। এটি 3টি কালারে হয়ে থাকে, ব্লু এবং হোয়াইট, ব্ল্যাক। এটা কালারগুলো হয়ে থাকে, বিভিন্ন কালারের পাওয়া যায়। এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনারা যারা নাক ডাকার সমস্যা আছেন তারা এটি ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বক্সে এটি প্যাকেজিং করা থাকে এবং এটার ক্যাটালগটি দেখতে পাচ্ছেন। এই ইউজার ম্যানুয়ালটি দেখলে আপনারা এটা ইউজিং প্যানেলটি বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের যাদের এই 2-in-1 নাক ডাকা বন্ধের ডিভাইসটি প্রয়োজন তারা আমাদের নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এটি ক্যাশ অন ডেলিভারিতে প্রোভাইড করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন এবং বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো এবং উন্নত মানের হওয়াতে এই প্রোডাক্টটি কোনো রকম নষ্ট হওয়ার বা ভাঙার চান্স নেই। এটি আপনারা দেখেছে খুলে ক্লিন করতে পারবেন। এটার ভিতরে আপনার এয়ার পিউরিফায়ার রাবার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটি আপনার রাতে নাকে লাগিয়ে ঘুমালে আশা করা যায় যে আপনার নাক ডাকা সমস্যাটি দূর হবে। কারণ এই পর্যন্ত কোনো কাস্টমার আমাদের বলেনি যে ভাই এটা নেওয়ার পর কোনো সমস্যা হয়েছে বা তার নাক ডাকা বন্ধ হয়নি, এরকম কোনো কমপ্লেন আমরা পাইনি এখন পর্যন্ত। আল্লাহ ভরসা, আপনারা এটা নিশ্চিন্তায় নিতে পারেন। এবং আপনাদের যাদের পাইকারি এই 2-in-1 ডিভাইসটি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন।